এক কাপ চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, ঘুম ঘুম পাচ্ছিল, তো সে কারণেই এখানে দাঁড়ানো। অসম্ভব সুন্দর কর্নারিং শুরু হয়ে গেছে, সামনেই হয়তো চায়ের কর্নার যে ভাস্কর্য এটা সামনে, তো ওইখানে গিয়ে আমরা দাঁড়াবো। তো এখন আমরা রাবার বাগানে আসছি, এখানে রাবার সংগ্রহ করতেছে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি শ্রীমঙ্গলে। তো এখন টাইমটা হচ্ছে 4:28। এখন আমি আছি সংসদ ভবনের সামনে। তো এখন আমি রাইডটা স্টার্ট করব। তো সাথে থাকুন। ফুয়েল ফুল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখন ট্রিপ বিটা 0 করে দিব। আমি কত কিলোমিটার চালাচ্ছি সেটা দেখার জন্য আমি রাইডটি স্টার্ট করতেছি সংসদ ভবনের সামনে থেকে। তো রাতের সংসদ ভবন এরকম হবে, রাত না, এখন সকাল, ফজরের আজান হয়ে গেছে। তো ফজরের আজানের পরপরই বেরোইছি, তার কারণ যত দ্রুত ঢাকা জ্যামজট পার করে বেরোনো যায়। সাথে থাকুন, দেখা হচ্ছে একটু ভোরের আলো ফুটলে। ফাইনালি আমরা ইটাখোলা মোড় চলে আসছি। আসলে ঢাকা সিলেট হাইওয়েতে ওয়ান ওয়ে রোড, যে কারণে গাড়ির অনেক চাপ থাকে, চালাইতে খুব প্যারা লাগতেছে। হয়তো ভৈরব ব্রিজ পার হইলে এরকম চাপটা থাকবে না, তখন রিল্যাক্সে একটু চালানো যাবে। তো ইটাখোলা মোড় থেকে আমাদের বামে চলে যাইতে হবে। সূর্যটা একদম চোখের উপর পড়ছে, দেখুন একদম। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না। আর ভিউটা আসলে অসাধারণ একটা ভিউ। এটা আসলে আপনারা বাসায় থেকে এটা দেখতে পারবেন। এটা দেখার জন্য অবশ্যই আপনাদের ট্যুরে বেরোইতে হবে। তো ভাবছিলাম একবারে ভৈরব ব্রিজে যে ক্যামেরাটা অন করব, কিন্তু এইখানে যে দৃশ্যটা এটা দেখানোর জন্য ক্যামেরাটা অন করা। আশেপাশে দেখুন শুধু কুয়াশা আর কুয়াশা, মনে হচ্ছে যে এদিকে অনেক শীত পড়তেছে। দেখুন রোডটা একদম চোখের সামনে, আর আশেপাশে দেখুন কি পরিমাণে কুয়াশা। এদিকে গাছপালা আছে, তারপরও এত পরিমাণে কুয়াশা, দেখুন অন্ধকার হয়ে গেছে। এখন আমি ভৈরব ব্রিজে চলে আসছি। এখন টাইমটা হচ্ছে 6:30। অনেক দ্রুতই চলে আসছি। স্বাগতম ভৈরব পৌরসভা। ও মা, ও আশেপাশের দৃশ্যটা আসলে অসাধারণ লাগতেছে। ভাবতেছি এখানে একটু দাঁড়াবো। তো এখানে দাঁড়াই একটু। প্রায় 100 কিলো প্রায় কাছাকাছি চলে আসছি। সামনে আরেকটা ব্রেক দেওয়া লাগবে, ঘুম ঘুম পাচ্ছে, চায়ের একটা ব্রেক দিতে হবে। দেখুন নদীর পানিটা কি সুন্দর লাগতেছে, ঝিকঝিক ঝিকঝিক করতেছে। ও ব্রিজটা নড়তেছে যে। ও ভৈরব ব্রিজ পার করে আসার পর রোডটা একটু খারাপ, এই যে দেখতেই পাচ্ছেন। ও বাবা, সামনে হয়তো ভালো হবে আশা রাখি। হয়তো রাস্তার সামনে কাজ চলতেছে, হ্যাঁ অবশ্যই রাস্তার কাজ চলতেছে, যে কারণে এই রোডটা আসলে একদমই বাজে অবস্থা। আমার চা হবে নাকি? দেন তো 2টা।
টাইম যখন 7:29, তো এখন আছি বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। তো আমার বাইকটা এখানে রাখা আছে, তো এক কাপ চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। ঘুম ঘুম পাচ্ছিল, তো সে কারণেই এখানে দাঁড়ানো, যে ভাবলাম যে এক কাপ চা খেয়ে তারপরে দেন আবার রওনা করি। অলমোস্ট 120 কিলো রাইড করছি। মোটামুটি ভালোই একটা রাইড করছি। আর বাইকের অবস্থায় যেরকম, নাস্তা শেষ করে এখন আবার বাইক রাইড স্টার্ট করছি। অলরেডি 4-5 কিলো চলে আসছি। আর এদিকের রাস্তাটা এত সুন্দর, দুই সাইডে সবুজের সমারোহ আর মাঝখান দিয়ে রাস্তা, তো অসম্ভব সুন্দর এখানে। আর এখন টাইমটা হচ্ছে, আমার বাইকের টাইম হচ্ছে 7:50, কিন্তু আমার ঘড়ির টাইম হচ্ছে 8:13। তো এই কয় মিনিট আমি ওইখানেই কাটাইছি। শ্রীমঙ্গল 65 কিলো, মৌলভীবাজার 85 কিলো, তামাবিল কিলোটা দেওয়া নাই, দুঃখজনক। হবিগঞ্জ 51, সিলেট 124, সুনামগঞ্জ দেখতে পারি নাই। আর এখন আছি মাধবপুরে। তো এটা হচ্ছে মাধবপুর বাজার। এদিকে সচরাচর যখনই আসি তখনই একটু জ্যাম জ্যাম থাকে এইখানে। আসলে এই ব্রিজটা অনেকটাই ছোট, যে কারণে এখানে জ্যাম পড়ে যায়, দুইটা গাড়ি ওভারটেকিং করতে পারে না। ওই যে দেখুন অবস্থা। তো ফাইনালি এখন আমরা শ্রীমঙ্গলের রোডে চলে আসছি। তো আমরা ডানে চলে যাব, ডানে শ্রীমঙ্গলের রোড। অনেকেই কি করে যে সোজা চলে যায়, সোজা হচ্ছে সিলেটের রোড, আর ডান দিকে হচ্ছে শ্রীমঙ্গলের রোড। তো এখান থেকে শ্রীমঙ্গল আর 25 কিলো মাত্র, শ্রীমঙ্গল যে বাজারটা। আর সোজা রোডটা গেছে সিলেটে। অসম্ভব সুন্দর রাস্তায় চলে আসছি। এই 150 কিলো 200 কিলো রাইড করার পর যদি এত সুন্দর একটা রোড পাওয়া যায়, তো সারাদিনের যে ক্লান্তি এটা দূর হয়ে যাবে। অসম্ভব সুন্দর। এই যে কর্নারিং শুরু হয়ে গেছে, আর আশেপাশে যে চা বাগানগুলো দেখতেছেন এটা হচ্ছে কিনলে চায়ের বাগান। অসম্ভব সুন্দর কর্নারিং শুরু হয়ে গেছে। আসলে এই রাস্তায় বাইক নিয়ে আসলে বাইকও খুশি হয়ে যাবে, এত সুন্দর রাস্তা দেখে। সামনে হয়তো চায়ের কর্নার যে ভাস্কর্য, এটা সামনে, তো ওইখানে গিয়েই আমরা দাঁড়াবো। আসলে সবাই ওইখানে গিয়েই দাঁড়ায়, আর ওইখানে না দাঁড়াইলে আসলে শ্রীমঙ্গল যে আসছি এটা ফুলফিল কমপ্লিট হয় না। তো এখন আমরা রাবার বাগানে আসছি, এখানে রাবার সংগ্রহ করতেছে। আসলে এই গাছগুলা কাটা থাকে, এইগুলা এসে এখানে পড়ে, তো এখান থেকে এইগুলাই রাবার জাল করে রাবার তৈরি করে, যে রাবারগুলা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। তো এই যে রাবার, এগুলা এই রাবার দিয়ে গাড়ির চাকা এগুলা তৈরি হয়। তো যাই। I know you told your friend
tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you but I can't control the pain. If you're sticking by my side maybe we could be okay. Okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain. ফাইনালি আমি আমার গন্তব্যে চলে আসছি। তো আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।